আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ভিডিওটি যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি তৈরি করে দেখাবো গরুর মাংসের শাহি রেজালা। তো শাহি রেজালাটা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াই দুষ্কর। এইভাবে আপনি তৈরি করলে একদম বিয়েবাড়ির স্বাদ অটুট থাকবে। তো আমি যেইভাবে তৈরি করলাম, এইখানে আমি 3 কেজি গরুর মাংস নিয়েছি, হাড় সবজি সহ। আর রেগুলার সাইজের চেয়ে একটু শাহি রেজালার মাংসটা একটু বড় নিতে হয়, তো একটু বড় সাইজের মাংস নিয়েছি। আর এখানে আছে কাজু বাদাম, ব্রেস্তা, আর আছে মিষ্টি দই। আপনার কাছে মিষ্টি দই না থাকলে এখানে আপনি টক দই ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি 2 টেবিল চামচ বা আপনার যতটুকু মাংস সেই অনুযায়ী একটু চিনি ইউজ করতে হবে। তো শাহি রেজালা রান্না করার জন্য প্রথমেই দিয়ে দিয়েছি আমি তেল, কয়েক টুকরা দারচিনি আর এলাচি, আর কয়েক টুকরা লং, আর দিয়ে দিয়েছি 3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। দিয়ে দিব 1 কাপ রসুন বাটা, 1 কাপ পেঁয়াজ বাটা। আমি রসুন আর পেঁয়াজ সমান সমান নিয়েছি। তো দিয়ে এখন আমি একটু ভালোভাবে কষিয়ে নেব, মোটামুটি কষালেই হবে। তো আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ হলুদের গুঁড়া। আর এইখানে নিয়েছি আমি কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। আমি ঝাল কম খাই, ওই জন্য আমি কম দেব। আপনি চাইলে ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দেব ধনিয়ার গুঁড়া 2 টেবিল চামচ। ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি আবার মশলাটা একটু মোটামুটি কষিয়ে নেব। এরপরে এখন আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো আমি দিয়ে দেব। আমি সম্পূর্ণ রান্নাটা পানি ছাড়া রান্না করে দেখাবো আজকে। পানি ছাড়া আপনি যদি রান্নাটা পুরো প্রসেসিং ফলো করে রান্না করতে পারেন তাহলে অবশ্যই আপনি বিয়েবাড়ির স্বাদটা পাবেন। তো এখন একটু আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। তো মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে দেব আমি 10 থেকে 15 মিনিটের জন্য। তো 10 থেকে 15 মিনিট পর আমার মাংস থেকে প্রচুর পানি বের হয়েছে। এখানে আমি জয়ফল আর সামান্য জয়ত্রী পেস্ট করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে আমি আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম আমি 1.5 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা আমার হোমমেড গরম মশলা, আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। তো আমি আবার একটু কষিয়ে নেব। আর ঢাকনা দিয়েছি প্রায় আমি আধা ঘন্টার মতো। তো আধা ঘন্টায় আমি 2-3 বার ঢাকনা তুলে নেড়ে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দেব আগে থেকে পেস্ট করা সেই মিষ্টি দই, ব্রেস্তা আর বাদামের সেই পেস্ট। তো দেওয়ার পরে আমি আবারও কষিয়ে নেব প্রায় 10 মিনিটের মতো। এই সময় তলানিতে লেগে যাওয়ার একটা চান্স থাকে, তো সেক্ষেত্রে একটু ঘন ঘন নাড়তে হবে। আর চুলার আঁচ মিডিয়াম টু লো রাখতে হবে, তাহলে আর তলানিতে লেগে যাবে না। আর তলানিতে লেগে গেলে পুরো রেজালাটার কালার, গন্ধ, স্বাদ কোনোটাই থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো মোটামুটি আমার 10 মিনিট আরও কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা স্টেপ যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই পারফেক্ট একটা স্বাদ পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আমি এটা কোনো বাবুর্চির রান্না না, আমি বাসায় যেই ওয়েতে রান্না করি আমি সেইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে আর উপকারে আসবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের
এতটুকু ভালো লেগে থাকে নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। আসলে ধৈর্য সহকারে যেই রান্নাই আপনি করবেন সেটাই পারফেক্ট হবে। এইখানে আমি 3টা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। তো আমি ঢাকনা দিয়ে দেব আরও আধা ঘন্টার জন্য। আরও আধা ঘন্টা আমি দমে রেখেছি। এখন দিয়ে দিলাম আলু বোখারা। আমি 3 পিস দিয়েছি, আপনি চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম শাহি ফ্লেভার আনার জন্য কেওড়ার জল। তো আবার একটু কষিয়ে নেব আমি ঢাকনা তোলার পরে 10 মিনিটের মতো। এখন আমি ঢাকনা দিয়ে দেব আবার 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। তো 5 মিনিটে আমার রান্নাটা একদম পারফেক্ট হয়ে গেছে। এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে। তো আমি একটু তুলে দেখাচ্ছি আপনাদের কীরকম হয়েছে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে স্বাদটা কতটা সুন্দর হয়েছে। আমার এই ওয়েতে রান্না করলে বাসায় আপনার প্রশংসা সবাই করতে বাধ্য হবে। আমি একটু দেখাচ্ছি মাংসটা কীরকম সেদ্ধ হয়েছে। এই যে দেখুন, একদম সফট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।